হ্যালো ফ্রেন্ডস, আজকে এসে গেল ফ্লিপকার্ট থেকে এই ভিআইপি বক্সটা। তো আজকেই এটা আনবক্সিং করে দেখাবো। চলো শুরু করা যাক এটার আনবক্সিং। দেখা যাক এটা থেকে কী বেরোয়। এটা কি বক্স খুলতেই এটা বেরিয়ে গেল, ওয়েলকাম ফ্লিপকার্ট ভিআইপি। আর বাক্সটা তো খুব ভালো, প্যাকিং খুব ভালো করেছে। তো দেখা যাক এর ভিতর থেকে কি আছে। কি বেরোয়। এটা কি লেডিস প্রোডাক্ট? প্রোডাক্ট তো দিয়েছে 4টে, তবে এগুলো সব লেডিসের, আমার কিছু কাজের এলো না। আশা করছিলাম এর থেকে ভালো কিছু পাবো, কিন্তু যাও এটা কাজ পারফিউম।